সো আমরা এখন আনবক্সিং করতে যাচ্ছি, আমাদের কি আসছে দারাজ থেকে সেটা আমরা দেখব। তো দেখতে থাকো ফুল ভিডিও, যাতে নষ্ট না হয়। আর এখানে একটা ম্যানুয়াল নিয়ে আসছে মনে হয়, এখানে ম্যানুয়াল আসছে। তো আমরা এটা রাখি এখানে, আমরা যেটা আমাদের দরকার প্রোডাক্টের দরকার সেটা আমরা বের করবো কি দিতে। তো আমরা এটা পেয়েছি, একদম প্যাকেটিং করা আছে। তো এটা ঠিকই আছে প্রায়। আমরা একটা স্টিক অর্ডার দিয়েছিলাম, লাইটিং স্টিক। সো সেটা দেখবো ঠিক আছে কিনা আমাদের। ওকে, তো আমাদের সেই স্টিক এই যে ভালোই। সো দেখি, আমাদের এই যে লাইট মিনিমাম এটা চার্জ দেওয়ার কোনো কিছু দিছে, মেবি আর কিছু আছে, আমরা দেখব আর কি আছে এখানে। আমার একটা ইউএসবি কেবল দিছে, এটা ইউএসবি কেবল এই আলোটাকে চার্জ দেওয়ার জন্য। এই যে এখানে যে পোর্ট আছে ইউএসবি কেবলে চার্জ দেওয়ার জন্য, দেখো। ফুল ভিডিওটা দেখতে থাকো। এই যে ইউএসবি কেবলের একটা অপশন রয়েছে। আমরা এখানে আর কিছু পাচ্ছি না, আমাদের প্যাকেট ফাঁকা, আমরা এটাই নিয়েছি ডিটেলস। সো এখানে মেবি ছবি তোলার আর এটা বড় হবে মেবি, দেখতে থাকো। আমরা এটা অর্ডারটা দিয়েছিলাম, এটা খুবই সুন্দর। তো সবাই দিতে পারো যার ভিডিও করার ইচ্ছা আছে। ঠিক আছে, আমরা চলে আসলাম আবার চার্জ দেওয়ার পরে। এটা চার্জ দিয়ে তারপর ইউজ করতে হবে। এই যে আলোটা রয়েছে, এই আলোটা 3 ঘন্টার মতো চার্জ দিতে বলছিল আমাদের সে কাঙ্ক্ষিত সে প্রোডাক্টস। আর আমাদের দিয়েছে সে রিমোট কন্ট্রোল, এটা হলো রিমোট। এই দেখো আমি দেখাচ্ছি খুলে, এটা হলো রিমোট। এটা ব্লুটুথের মাধ্যমে কাজ করবে আমাদের এই স্টিকটা। সো দেখতে থাকো, এই দেখো ব্লুটুথ এইভাবে টিপে ধরে রাখতে হবে, আমাদের সে কাঙ্ক্ষিত সে ব্লুটুথটা অন হয়ে যাবে। এই যে একটা আলো হচ্ছে, ঠিক আছে, এটা হলো। তারপরে আমাদের ফোন থেকে ব্লুটুথটা কানেক্ট করতে হবে। এটা অনেক ভালো লাগছে আমার কাছে রিমোটটা। সো আমি এটা এখন অফ করলাম, চেপে ধরে রাখতে হবে অফ করার জন্য। আমাদের সেই কাঙ্ক্ষিত রিমোটটা এখন বন্ধ হয়ে গেছে, বন্ধ করে রাখছি, এটা এখানে থাক। তো আমরা লাইটটা দেখাবো এখন চার্জ দিয়ে কত চার্জ হলো। এখানে বাটন আছে, এখানে দেখো বাটন আছে একটা, আর এখানে চার্জার বাটন আছে। ঠিক আছে, আমরা এখন আলোটা অন করবো। সো চেপে ধরে রাখতে হবে, এই যে আমাদের সে কাঙ্ক্ষিত আলো। সো আমরা আরও একটা ধাপে বাড়াতে পারবো আলোটা, দেখো এই যে কত সুন্দর আলো হচ্ছে, দেখো। তো খুবই ভালো। আমরা এখন অফ করে দিলাম। আর এটা দেখো, আমরা রিমোটটা অ্যাটাচ করে দেওয়ার পর আমরা এখন এই স্টিকটা বড় করব। আর এটার উদ্দেশ্য বুঝিস। সো আমরা দেখাতে যাচ্ছি এটা স্টিক কত বড়। এখানে আমাদের ফোনটা অ্যাটাচ করতে হবে, এই যে এখানে আমাদের ফোন দিতে হবে, দেখো ভালো করে। এই যে কত সুন্দর প্রোডাক্টস, এখানে আমাদের ফোনটা এখানে অ্যাটাচড হবে। এই যে আমি দেখাই, এই যে এখানে আমাদের ফোন দিতে হবে, ফোন দিয়ে তারপরে আমাদের ভিডিও শ্যুট করতে হবে। আর এখানে আরেকটা ইয়ে আছে, এখানে আমরা রেখে আমরা ভিডিও করতে পারবো বা পিকচার তুলতে পারবো। দেখো এই যে রেখে এত বড় হবে, তারপরে আমরা এখানে ফোন রেখে এখান থেকে আমরা ভিডিও করতে পারবো। এই যে দেখো, এই যে কত সুন্দর, এখানে আমরা রেখে ভিডিও করতে পারবো। এই প্রোডাক্টটা আমার কাছে অনেক ভালো লাগছে, আর আমি গ্যাম্বেল হিসাবে আমি ইউজ করতে পারবো। এখানে আমি
ভিডিও করতে পারবো। সবাইকে টাটা।